Okay, so today we'll be studying what we'll be studying the rolling contact pair, right? So this will be the 12th lecture of our lecture series, and let's just start with the principle of self-aligning bearing. It is the picture is visible, right? The figure is visible. So is it okay? So in self-aligning bearing, what happens? Suppose tomar kache ekta bearing ache, you have a bearing and there the bearing is like this, the bearing is like this, and the bearing is supporting a shaft. If due to compression or expansion or any other load is shaft, the shaft gets misaligned a bit by theta angle, then what will happen? Can this bearing accommodate this misalignment? It does not. How? See, the distance between this and this will decrease. Tar mane ki hobe? The bearing will go into compression. Yes? Yes? Response. Jodi tomar bearing ta emon hoy, suppose this is your bearing. Thik ache? To A line or A line barabar tomar bearing ache. The bearings look like this. And suppose one part of the or it's from the ठीक है जी. Right. So the bearing looks like this, and let's just draw the shaft. The shaft looks like this. So shekhane ekta tomar ki ache, this is the axis of the shaft. Suppose axis ta misalignment hoye geche, misalignment hoye axis ta erokom hoye geche, right? Ekta theta angle misalignment hoye geche, it has been misaligned in an angle theta. তাহলে কি হবে? দেখো এই ডিস্টেন্সটা কমে গেল না এই বিয়ারিং এর সাথে, সিমিলারলি এই বিয়ারিং এর সাথে এই ডিস্টেন্সটা কমে গেল. ইয়েস, হ্যাঁ, কমপ্রেস হবে. তাহলে কমপ্রেশন কি অ্যাকোমোডেট করতে পারবে এই বিয়ারিং? বিয়ারিং এর তো ডাইমেনশন ফিক্সড, তাহলে ডিস্টর্ট হয়ে যাবে বিয়ারিং, তাই তো টু ট্যাকেল তাহলে হয় না নিশ্চয়ই. দিস ওন বি পসিবল, জ্যাম হয়ে যাবে এই এটা যদি হওয়ার চেষ্টা করে তাহলে দিস উইল বি জ্যাম. So to tackle this, কি করা হলো? বাইরের পোর্শনটা এরকম স্ফেরিক্যাল করে দেওয়া হয়েছে. You can see in this drawing, this portion has been made spherical. তাতে কি হয়? তাতে যখনই আমার মিসঅ্যালাইনমেন্ট একটু হবে, বিয়ারিং গুলো একটু সরে আসলো সাইডে, রাইট? একটু সাইডে সরে আসার ফলে কি হলো? The misalignment has been accommodated, right? একটু মিসঅ্যালাইনমেন্ট হলে সেটা অ্যাকোমোডেট হয়ে যায়. This is the principle of self-aligning bearing. এইভাবে self-aligning bearingটা কাজ করে. যে একটু আমার যে শ্যাফটের যে যদি একটু ডিফ্লেকশন হয়, ইফ দেয়ার ইজ দ্য স্লাইট মিসঅ্যালাইনমেন্ট, দ্যাট ইজ অ্যাকোমোডেটেড ইন দ্য বিয়ারিং ইটসেলফ. ওকে, ক্লিয়ার হলো ব্যাপারটা? ইয়েস অর নো, কিছু একটা রেসপন্স বলো. ওকে, নেক্সট নেক্সট আমরা চলে আসছি স্ট্রাইক ব্যাক সিচুয়েশন. সো হোয়াট ইজ স্ট্রাইক ব্যাক সিচুয়েশন? Strike back situation gives the static load capacity of bearing. It is based on the following assumptions. There are three assumptions for a strike back equation. What are these assumptions? First of all is the races are rigid and retain their circular shapes. This will the races are rigid and they will retain their circular shapes. The balls are equally spaced. এর মধ্যে যে বলগুলো আছে বলগুলো সব equally spaced হবে. Races মানে জানো তো, যার মধ্যে বলগুলো ফিট করা থাকে, like this. আচ্ছা, লেটস জাস্ট গো টু দি ফ্রন্ট পেজ, তাহলে ভালো করে বুঝতে পারবো. বুঝিয়ে দিয়েছি. দিজ আর রেসেস, ওকে ওকে, দিজ আর রেসেস. সো
হ্যাঁ হ্যাঁ তো দ্য রেসেস আর রিজিড অ্যান্ড রিটেন দ্যার সার্কুলার শেপ, দি বলস আর ইকুয়ালি স্পেসড, দি বলস ইন দ্য আপার হাফ ডু নট সাপোর্ট দি লোড। তোমার যে বলটা আছে বল বিয়ারিং এ দ্য বলস আর দেয়ার রাইট, তো দ্য আপার হাফ ডু নট সাপোর্ট দি লোড, দিস ডু নট সাপোর্ট দি লোড, দি লোয়ার হাফ সাপোর্ট দি লোড। তোমার যদি এখানে শ্যাফ্ট থাকে তাহলে কি লোয়ার হাফেই তোমার লোডটা পড়ছে? ইয়েস তো লেটস জাস্ট কাম হিয়ার অ্যান্ড স্ট্রাইক দ্য সিচুয়েশন। তাহলে আমি লোয়ার হাফে নেচ্ছি, লোয়ার হাফে সাপোজ দেয়ার আর দিস মেনি বলস, P1, P2, P3, P4, P5, দেয়ার আর ফাইভ বলস, 1, 2, 3, 4, 5, অ্যান্ড দে আর এক্সিবিটিং আ সার্টেন লোড অন দি শ্যাফ্ট রাইট, দিস আর P1, P2, P3, P4, P5। সো অ্যাজ এ রেজাল্ট দ্য শ্যাফ্ট ইজ অলসো এক্সিবিটিং এ লোড অন দিস বল বিয়ারিং সাইড, লেটস কল দ্যাট লোড আর C0। তাহলে কি হবে, যদি দ্য অ্যাঙ্গেল বিটুইন দি লাইন অফ অ্যাকশন অফ C0 অ্যান্ড দি লাইন অফ অ্যাকশন অফ দিস ফোর্সেস P1, P2, P3 ফোর্সেস আর ডিফারড বাই বিটা, আর ডিফারড বাই বিটা, দেন C0 ইজ ইকুয়াল টু হোয়াট, P1 অ্যাজ ইট ইজ অ্যালাইনিং দি ফোর্স, প্লাস 2P2 cos beta, this P2, this P2 cos beta, right? For this there will be P2 cos beta like this, and for this also there will be P2 cos beta like this, 2P2 cos beta plus 2P3 cos 2 beta, this P3 cos 2 beta, this is 2 beta, right? 2P, so P3 cos 2 beta plus P3 cos 2 beta is equal to 2P3 cos 2 beta plus it goes on depending upon the number of balls, okay? So as the races are rigid, only balls are deformed. Races are rigid, na? So, ball gulo shudhumatro deform hobe. Suppose delta 1 is the deformation at the most heavily stressed ball. Sobtheke heavily stressed ball kon ta eta? Yes? So, tar... Yes. So, tar modhe deformation sobtheke beshi, which is delta... Yes, yes, yes. তো তার মধ্যে সব থেকে বেশি ডিফরমেশন এতেই আছে, হুইচ ইজ ডেল্টা ওয়ান। ইয়েস, তো সিমিলারলি ডেল্টা টু থাকবে তার পাশের গুলোতে, ডেল্টা থ্রি, এইভাবে তোমার ডিফরমেশন হতে থাকছে। ইয়েস, ওকে, সো দি রেডিয়াল ডিফরমেশন আর ডেল্টা টু ডেল্টা থ্রি লাইক দ্যাট রাইট, দিস আর রেডিয়াল ডিফরমেশন। আমি কিন্তু রেডিয়াল ডিফরমেশন, রেডিয়াল ডিফরমেশন নিচ্ছি, ইফ ইউ টেক দ্যাট দেন হোয়াট উইল হ্যাপেন ইন দ্যাট কেস। See, again I will take you to this picture. What is the value of delta 2? Delta 2 is equal to delta 1 cos beta. Can I write it? See, this is delta 1, yes? Yes, this is the delta 1. Delta 1 is actually translatory movement. Tale ekhan theke etotuku delta 1 hobe. Correct? তাহলে এখান থেকে এতটুকু ডেল্টা ওয়ান হবে, যেহেতু সেম পয়েন্ট আছে। ইয়েস, তাহলে এটা যদি ডেল্টা ওয়ান হয় আর এটা যদি ডেল্টা টু হয়, ডেল্টা টুটা অন্য কালার দিয়ে করছি, ব্লু কালার দিয়ে করি তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। যদি এটা ডেল্টা টু হয়, ইফ দিস ইজ ডেল্টা টু আর এটা বিটা হয়, তাহলে কি আমি লিখতে পারি ডেল্টা ওয়ান ডেল্টা টু এর মধ্যে রিলেশন কি হবে? This is beta, Bhumi bhai Otibhush, okay. So delta 2 is equal to delta 1 cos beta. Ethe ki likhte pari, eta delta 1, eta delta 1. Delta 2 is equal to delta 1 cos beta, likhte pari ami? Yes? Okay. So let's go to the next one. আচ্ছা, চ্যাটে যদি কেউ কিছু কোশ্চেন জিজ্ঞাসা করে আমাকে বলে দিও, আমি চ্যাট দেখতে পাচ্ছি না এই মুহূর্তে, ঠিক আছে? তো তাহলে ডেল্টা টু ইজ ইকুয়াল টু ডেল্টা ওয়ান কস বিটা, আর ডেল্টা টু বাই ডেল্টা ওয়ান ইজ ইকুয়াল টু কস বিটা। ইয়েস, নাও অ্যাকর্ডিং টু হার্স ইকুয়েশন দ্য রিলেশনশিপ বিটুইন লোড অ্যান্ড ডিফ্লেকশন অ্যাট ইচ বল ইজ গিভেন বাই ডেল্টা ভ্যারিজ উইথ পি 2/3। হার্স ইকুয়েশনটা তোমাদেরকে করানো হয়নি, এটা খালি আপাতত দেখে নাও, ঠিক আছে? ডেল্টা ভ্যারিজ উইথ হোয়াট? ডেল্টা ভ্যারিজ উইথ P2^3, এটা আপাতত মনে রেখে দাও, ঠিক আছে?
ডেল্টা ভ্যালু দিয়ে পি টু দি পাওয়ার 2/3, তাহলে ডেল্টা ওয়ান ইজিক্যাল টু কত, সি ওয়ান পি ওয়ান টু দি পাওয়ার 2/3 লিখতে পারি, ডেল্টা টু ইজিক্যাল টু সি ওয়ান পি টু টু দি পাওয়ার পি টু টু দি পাওয়ার 2/3 লিখতে পারি, সি ওয়ান সি টু কেটে গেল, তাহলে ডেল্টা ওয়ান বাই ডেল্টা টু ইজিক্যাল টু ওয়ান, ডেল্টা টু বাই ডেল্টা ওয়ান ইজিক্যাল টু ওয়ান, পি টু বাই পি ওয়ান হোল টু দি পাওয়ার 2/3। ইয়েস, তাহলে এইটাকে আমি যদি এইখানে ইনকর, সিটা কনস্ট্যান্ট, তাহলে পি টু বাই পি ওয়ান হোল টু দি পাওয়ার 2/3টা যদি আমি এখানে ইনকর্পোরেট করি, আই উইল গেট হোয়াট, পি টু বাই পি ওয়ান হোল টু দি পাওয়ার 2/3 ইজিক্যাল টু কস বিটা, সেখান থেকে পি টু ইজিক্যাল টু পি ওয়ান কস বিটা টু দি পাওয়ার 3/2, একটা রিলেশন পেলাম পি টু আর পি ওয়ান এর, রাইট। সিমিলারলি আমি যদি করতাম, তাহলে পি থ্রি ইজিক্যাল টু পি ওয়ান কস টু বিটা হোল টু দি পাওয়ার 2/3, এই 3/2 এটা আসবে। এটা করতে হবে না, এটা বুঝতে পারবে, নিজে থেকে বুঝতে পেরেছো। কোথায় নেই তো, বিকাশকে পাঠাতে বলো, বলো বলো আমার পাঠাতে বলো। ঠিক আছে, আসলে বলো যে আসলে একবার খালি পিং করতে, ঠিক আছে, আমাদের আমি তাহলে স্ক্রিন আবার আনছি। ওকে, তো সিমিলারলি পি থ্রি ইজ ইকুয়াল টু পি ওয়ান কস টু বিটা হোল টু দি পাওয়ার 3/2, এটা প্রুভ করতে হবে না, বোঝা যাচ্ছে। ওকে, সো পি থ্রি ভ্যালু বেরিয়ে গেল, ওখানে পি টু ভ্যালু বেরিয়েছিল, তাহলে আমি এই সি জিরো যেটা কিনা ফোর্স, সি জিরো কি আমি পি টু পি থ্রি এগুলোকে ইন টার্মস অফ পি ওয়ান রিপ্লেস করতে পারি, ক্যান আই রিপ্লেস দ্য ভ্যালুস অফ পি টু পি থ্রি ইন টার্মস অফ পি ওয়ান ইন দ্যাট ইকুয়েশন, হোয়ার সি জিরো ইজ ইকুয়াল টু পি ওয়ান প্লাস টু পি টু প্লাস টু পি টু কস বিটা প্লাস টু পি থ্রি কস বিটা, ছিল না একটা ইকুয়েশন, ওই ইকুয়েশনটাতে করে দিন, একটা ইকুয়েশন আমরা বের করলাম না, সি জিরো ইজ ইকুয়াল টু পি ওয়ান প্লাস টু, হ্যাঁ এইভাবে কন্টিনিউ হচ্ছে, তো এই ইকুয়েশনে আমি পি টু পি থ্রি সবার ভ্যালু রিপ্লেস করে দিলাম। ইয়েস, রিপ্লেস করলে ইন টার্মস অফ পি ওয়ান চলে আসলো আর কস বি আর বিটা চলে আসলো, রাইট, বিটা আর পি ওয়ান এর টার্মে চলে আসলো পুরো ইকুয়েশনটা, সেখান থেকে আমি পি ওয়ান কমন নিতে পারি প্রত্যেকটা থেকে। ইয়েস, দেখো কস বিটা 3/2 ইন্টু কস বিটা মানে কস বিটা 5/2 আসবে, আগেন কস বিটা কস টু বিটা 3/2 মাল্টিপ্লাইড বাই কস টু বিটা ইজ ইকুয়াল টু কস টু বিটা 5/2, এইভাবে আসবে, পুরোটার থেকে আমি পি ওয়ান কমন নিয়ে নিলাম, তাহলে কি হলো, ওয়ান প্লাস কস বিটা হোল টু দি পাওয়ার 5/2 প্লাস কস টু বিটা হোল টু দি পাওয়ার 5/2 অ্যান্ড ইট কন্টিনিউস, রাইট। তো পি ওয়ান এই পুরো টার্মটাকে, বাকি যে টার্মটা আছে এই পুরো টার্মটাকে আই এম টেকিং অ্যাজ এম, পুরো টার্মটাকে আই এম টেকিং অ্যাজ এম, তাহলে এম এর ভ্যালু কত হচ্ছে, 1 প্লাস 2 কস বিটা 5/2 প্লাস 2 কস 2 বিটা 5/2 প্লাস কন্টিনিউস, রাইট। এখানে বিটার ভ্যালু কত, বিটার ভ্যালু হলো 360/z, ইয়েস, ক্লিয়ার না হলে বলবে, আমি বলবো বিটার ভ্যালু কেমন 360/z। ওকে, তবে একবার বলে দিই, সার্কুলার আছে, এই সার্কেলের মধ্যে তোমার যতগুলো বল বেয়ারিং আছে, মনে করো দেয়ার আর 10 বল বেয়ারিং, রাইট, এরকম 10 বল বেয়ারিং আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা সরি ছটা বল বেয়ারিং আছে ধরে নাও, তাহলে পুরোটা 360, এদের অ্যাক্সিস গুলোকে যদি অ্যাড করো, তাহলে এক একটা অ্যাঙ্গেল কত হবে, 360/6। ওকে, সো লেটস গো টু দি নেক্সট স্লাইড নাও, দিস ভ্যালু অফ এম এন্ড জেড আর ট্যাবুলেটেড লাইক দিস, রাইট, তো যদি আট হয় ভ্যালু অফ জেড, আট হয় ভ্যালু অফ এম হলো 1.84, সেক্ষেত্রে জেড বাই এম এর ভ্যালু 4.35, যদি জেড এর ভ্যালু 10 হয় সেক্ষেত্রে এম এর ভ্যালু হয় 2.28 অ্যান্ড সো অন, রাইট। ইয়েস, সো ইট ইজ সিন ফ্রম দি অ্যাবাভ ইকুয়েশন দ্যাট জেড বাই এম ইজ পার্টিকুলারলি কনস্ট্যান্ট অ্যান্ড ইট ইজ অ্যাজ কত,
5 so z by value m এর ভ্যালু ইজ অলমোস্ট কত 5 মনে থাকবে টেন্স টু 5 not exactly 5 টেন্স টু 5 or 4.5 সেটা এখানে বলে দিয়েছে যে আমি যদি কোনো প্রবলেম সলভ করি আর আমার কাছে যদি m এর ভ্যালু না থাকে আমি z এর থেকে m এর ভ্যালু আই ক্যান ক্যালকুলেট লাইক দিস ওকে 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 সো আই ক্যান সাবস্টিটিউট দ্য ভ্যালু অফ I can substitute the value of m in the equation where c0 was what? p1 into m. c0 is equal to p1 into m. Where kore chila mer age chilo? Age slide. Let it come, let it come. Abar hang kore gelo. Ishi. Ei je ekhane ber kore chilam c0 is equal to p1 into m. Yes. তাহলে আমি এম এর ভ্যালু বসিয়ে দিলাম 1/5z সো c0 ইজ इक्वल टू 1/5z ইনটু p1 ইয়েস নাও ফ্রম দিস ইকুয়েশন হোয়াট ফ্রম দ্য এক্সপেরিমেন্টাল এভিডেন্স ইট ইজ ফাউন্ড দ্যাট দি ফোর্স p1 রিকোয়ার্ড টু প্রোডিউস আ গিভেন পার্মানেন্ট ডিফর্মেশন অফ দি বল ইজ গিভেন বাই p k ইনটু d স্কয়ার ঠিক আছে এটা হলো তোমার এক্সপেরিমেন্টাল থেকে এসেছে যে p1 ইজ इक्वल टू k ইনটু d স্কয়ার রাইট পার ফ্যাক্টর কে ডিপেন্ডস अपॉन দি রেডিয়াস অফ কার্ভেচার এন্ড রেডিয়াস অফ কার্ভেচার এন্ড দি পয়েন্ট অফ কন্টাক্ট তাহলে কে এর ভ্যালু হলো তোমার সব সময় দিতে দিয়ে দেবে রাইট দ্যাট উইল ডিপেন্ড অন হোয়াট রেডিয়াস অফ কার্ভেচার এন্ড পয়েন্ট অফ কন্টাক্ট এন্ড অন দি মডুলি অফ ইলাস্টিসিটি অফ দি ম্যাটেরিয়াল এত কিছুর উপর ডিপেন্ড করে তো কে এর ভ্যালু দিয়ে দেবে কে ইজ এ কনস্ট্যান্ট ফর এ ডিফারেন্ট শেপ প্লাস ডিফারেন্ট ম্যাটেরিয়াল রাইট ফর দ্যাট কম্বিনেশন কে উইল বি ডিফারেন্ট আর ডি এর ভ্যালু উড বি দি ডায়ামিটার অফ দি ডি তাহলে তুমি p1 কে kd স্কয়ার দিয়ে রিপ্লেস করতে পারো এন্ড ইউ উইল গেট দি ভ্যালু অফ c0 ওকে এন্ড দিস ইজ কল স্ট্রাইক ব্যাক ইকুয়েশন হলো স্ট্রাইক ব্যাক ইকুয়েশনটা কমপ্লিট হলো স্ট্রাইক ব্যাক ইকুয়েশনটা ওকে সো স্ট্রাইক ব্যাক ইকুয়েশন কমপ্লিট হয়ে যাওয়ার পরে লেটস জাস্ট মুভ অন টু দি নেক্সট ওয়ান দ্যাট ইজ বিয়ারিং ক্যাপাসিটি আই থিংক ওকে তো তার আগে তোমাদের কিছু টার্ম বলবো just remember this term in case definition chole ashe porikhate first of all at plus amader numerical er shomoy zero lagbe first of all ki the life of an individual ball bearing mane life of the ball bearing is what life of the ball bearing is defined as the number of revolutions which the bearing runs before the first evidence of fatigue crack in the ball or races occur right কি হয় তোমার মানে কতগুলো রিভলিউশন কাজ করতে পারে ওয়ার্কিং রিভলিউশন সে কাজ করতে পারে ফ্যাটিগ গিয়ে সাবস্ট্রাক্টেড হওয়ার আগে সো দ্যাট ইজ কল্ড লাইফ অফ এন ইন্ডিভিজুয়াল বিয়ারিং দ্য রেটিং অফ দি লাইফ অফ দি বিয়ারিং দ্যাট ইজ রিটেন উইথ L10 অ্যাকচুয়ালি দ্য রেটিং লাইফ অফ দি বিয়ারিং অফ দিস ইজ 10 মিলিয়ন সাইকেল সো ইজ ডিফাইন্ড অ্যাজ দি নাম্বার অফ রিভলিউশন দ্যাট 90% অফ দ্য বিয়ারিং উইল কমপ্লিট অর এক্সিড বিফোর দি ফার্স্ট এভিডেন্স অফ ফ্যাটিগ অকার ওকে This is the rating life of the bearing. The 90% of the bearing ki hobe 90% of the bearing amar exceed kore jabe sei lifetime ta fatigue crack age that would be your rating of the bearing. Third one is dynamic load carrying capacity of the bearing. So it is defined as the radial load in radial bearings that can be carried for a minimum life of 1 million revolutions acha this is called LTM not that one this is called LTM 1 million revolutions dynamic load carrying capacity tahole ki eta holo ekta load carrying capacity radial load radial bearing er khetre radial load ar thrust bearing er khetre thrust load ekhane amra dekhbo je load ta kina minimum 1 million revolution er jonno sei load ta she ki korte pare handle korte pare ba sei load ta it can carry right this is the capacity of that bearing so it is called load carrying capacity of the bearing suppose ekta ball bearing ache je ball bearing tote ami jodi 1 kg load di sei 1 kg load tar jonno she 1 million par kore jabe kintu ami jodi 1 kg er pore 1 gram load di she 1 million par korte parbe na tahole this 1 kg is the dynamic load carrying capacity of that bearing clear clear hoyeche life of an individual bearing holo kichu na tumi fatigue er sathe eta compare koro jotokkhon na porjonto okhane fatigue hocche fatigue ki fatigue holo a load je load ta tumi ekbar dile kichu hobe na but bar bar cyclic load tumi jodi dite thako after a certain point ki hobe
that will crack, right? Yes, that will fail. That is called fatigue crack. The same is over here. At the number of revolutions, kotogulo porjonto sustain korte pare tomar ekta bearing. Kotogulo number of revolutions sustain korte pare before having a fatigue crack. Right? This is called the life of an bearing, at the individual bearing er jonno. এবার মনে করো সেম সাইজ সেম শেপ সেম ম্যাটেরিয়াল অনেকগুলো বিয়ারিং বানালে তার মধ্যে 90% বিয়ারিং যেই লোডটা পর্যন্ত থাকবে যে লোডটাকে পার করে যাবে 90% বিয়ারিং যে লোডটাকে পার করে পাস করে যাবে বা যে লাইফ সাইকেলটাকে পাস করে যাবে যে যত নম্বর অফ রিভলিউশন মনে করো এটা একটা এক্সাম্পল দিয়ে বোঝে মনে করো তুমি একটা ব্যাচে মনে করো 1000টা তোমার বিয়ারিং আছে রাইট 1000টা বিয়ারিং আছে তার মধ্যে 900 খানা বিয়ারিং তোমার 2 মিলিয়ন রেভলিউশন পাস করে গেল 2 মিলিয়ন রেভলিউশন পাস করে গেল 900 খানা বিয়ারিং বাকি 100 খানা বিয়ারিং পাস করলো না মানে 90% বিয়ারিং তোমার 200 খানা রেভলিউশন পাস করে যাচ্ছে তাহলে টু মিলিয়ন রেভলিউশন পাস করে যাচ্ছে তাহলে দিস 2 মিলিয়ন রেভলিউশন ইজ দি রেটিং লাইফ অফ দ্যাট গ্রুপ অফ বিয়ারিং ওকে এই 2 মিলিয়ন রেভলিউশনটা হলো রেটিং লাইফ অফ দ্যাট গ্রুপ অফ বিয়ারিং ক্লিয়ার Okay. So the fourth one is this is just a point regarding this one, the dynamic blocking capacity. The minimum life in the definition is L10 life, which is 90% of the bearing will reach or exceed before fatigue failure. The dynamic load carrying capacity is based on the assumption that the linear races is rotating while the outer race is stationary. Okay? Sorry, inner race is rotating. This inner race is rotating. While the outer race is stationary. Okay? এটা আমরা করিনি মানে আউটার রেসটা অ্যাকচুয়ালি তোমার হাবের সাথে মাউন্টেড থাকে সো দিস ইজ স্টেশনারি আর ইনার রেসটা তোমার শ্যাফটের সাথে মাউন্টেড তো ইনার রেস যখন রোটেট করছে তোমার শ্যাফট রোটেট করছে সরি শ্যাফট যখন রোটেট করছে তখন ইনার রেস রোটেট করছে আর কি উল্টোটা এবার চলে আসা যাক ইকুইভ্যালেন্ট বিয়ারিং লোডে তো ইন অ্যাকচুয়াল অ্যাপ্লিকেশন দ্য ফোর্স অ্যাক্টিং অন দি বিয়ারিং হ্যাজ টু কম্পোনেন্ট রাইট ওয়ান ইজ রেডিয়াল কম্পোনেন্ট And thrust, it is therefore one is radial component and another is thrust, right? So it is therefore necessary to convert the two components acting on the bearing into a single hypothetical load. Tomar ekta bearing ache, bearing e tomar prothome radial component act korche, tarpor thrust component act korche, right? Tar jonno ki hocche, tomar dutu load er jonno alada alada hote parche. Ebar ami ki korchi, ei dutu load ke ekta individual load ekta single load e ki korchi convert korchi which is a hypothetical load jeta ki nei dutu load er combination asche seta diye ami analysis korte jacchi right so this hypothetical load is called equivalent bearing load this hypothetical load is called equivalent bearing load okay so hypothetical load fulfilling the conditions applied to the dynamic load carrying capacity then the hypothetical load can be compared to the dynamic load carrying load capacity the equivalent dynamic load is defined as the constant radial load in radial bearing or thrust load in thrust bearing which is applied to the bearing would give same life as that which the bearing will attain under actual condition of forces okay so etake jodi ami actually numerically likhi ami ei bhabe likhbo a is p is equal to xv fr plus y fa jekhane fa holo tomar axial load fr holo tomar radial load ei dutor combination e tumi ekta load paccho which would be your dynamic load carrying load or bearing load sorry which is your bearing load p ekhon tumi jikkhasho korte paro sir x ta ki v ta ki y ta ki right to x y egulo shob ekta factor these are factors which has a definite value and v is the race rotational factor x is x and y are the thrust factors radial and thrust factors y is the thrust factor which is incorporated with fa x is the radial factor which is incorporated with fr and v is your race rotational factor right so let's just move to the next slide now this race rotational factor v kisher upor depend kore the v depends on the whether the inner race is rotating or the outer race right the value of v is 1 when inner race rotates while the outer race is stationary in the housing
the value of v is 1.2 when the outer race rotates. ঠিক আছে, v এর ভ্যালুটা যখন ইনার রেস রোটেট করছে তখন 1 হবে, যখন আউটার রেস রোটেট করছে তখন 1.2 হবে। তো আমি সেখানে তাহলে v কে রিপ্লেস করতে পারি 1 আর 1.2 দিয়ে, যদি ইনার রেস আর আউটার রেস কনসিডার করি। এখানে আমি কনসিডার করেছি কি ইনার রেস রোটেট করছে, রাইট? আমি ইনার রেস রোটেট করছে কনসিডার করে নিলে v এর ভ্যালু 1 হয়ে গেল, তাহলে আওয়ার ইকুয়েশন টার্নস ইনটু p = xfr + yfa, ক্লিয়ার? Response. Hello. Okay. একটু মাঝে মাঝে শব্দ টব্দ করবে, তাহলে আমি বুঝতে পারছি না যে তোমরা আছো না কেটে কুটে গেছে। তো p is equal to xfr + yfa এত পর্যন্ত আসলো। চলে আসার পরে ফানি থিং না, ক্লাসে শব্দ করতে মানা করি, এখানে শব্দ করতে বলছি। তো p is equal to x fr plus yfa, right? So again, when the bearing is subjected to pure radial load, the value of p is equal to fr. When the bearing is subjected to pure thrust load, the value of p is equal to fr. Okay, mone thakbe x er value dewa thakbe, y er value dewa thakbe. Jokhon tomar pure radial load e thakbe tokhon tomar fa is equal to 0 hoye jabe, tahole tomar p is equal to fr hobe. Jokhon tomar pure thrust load e thakbe ba axial load e thakbe, এক্স এর ভ্যালু না, এক্স এর ভ্যালু কোথায় 1 হলো, ভি এর ভ্যালু 1 হলো। ও হ্যাঁ হ্যাঁ, ওটা ফ্র্যাকশন ফ্র্যাকশন, এই হ্যাঁ, তখন এক্স এফ আর হওয়া উচিত। হ্যাঁ হ্যাঁ, যখন ওটা ফুললি রেডিয়াল ফর্মে থাকে তখন দ্য ভ্যালু অফ এক্স ইজ ইকুয়াল টু 1। আর সিমিলারলি যখন তোমার ফুললি থ্রাস্ট লোডে থাকে তখন দ্য ভ্যালু অফ y ইজ ইকুয়াল টু 1, বিকজ সি এটাও তো কমন না যে তোমার p কি হয়, p এর ভ্যালু f এ হয়। তোমার যখন একটাই লোড কাজ করছে f এ, তাহলে তোমার ইকুইভ্যালেন্ট লোড কত হবে, ইকুইভ্যালেন্ট বিয়ারিং লোড তো f এই হবে না? করলে তো এই দুটো মনে রাখো, p ইজ ইকুয়াল টু f আর p ইজ ইকুয়াল টু f এ হয় অ্যাক্টিং অন এ কমন অ্যাক্সিয়াল লোড, রাইট? এটা ইউজ করে আমরা এক্স আর ওয়াই ভ্যালু বের করতে পারি। তো লেটস লেটস কাম টু দি লোড ড্রাইভ রিলেশনশিপ, রাইট? সো এল টেন হুইচ ইজ দি রেটেড বিয়ারিং লাইফ, এল টেন হুইচ ইজ দি রেটেড বিয়ারিং লাইফ ইজ ইকুয়াল টু সি বাই পি হোল টু দি পাওয়ার স্মল পি, রাইট? সিটা কি ডাইনামিক লোড ক্যারিং ক্যাপাসিটি, সি হলো তোমার ডাইনামিক লোড ক্যারিং ক্যাপাসিটি, পিটা কি, পিটা পিটা হলো তোমার বিয়ারিং লোড, পিটা হলো তোমার বিয়ারিং লোড, আর স্মল পিটা কি, স্মল পি এর ভ্যালু ইজ 3 ফর বল বিয়ারিং অ্যান্ড 10/3 ফর রোলার বিয়ারিং। এটা তোমাকে মনে রাখতে হবে, পি এর ভ্যালু স্মল পি এর ভ্যালু 3 ফর বল বিয়ারিং অ্যান্ড 10/3 ফর রোলার বিয়ারিং। ওকে ওকে ওকে, তো এটাকে আমি যদি রিঅ্যারেঞ্জ করি তাহলে সি এর ভ্যালু কি, মানে তোমার ডাইনামিক লোড ক্যারিং ক্যাপাসিটি কত আসবে, ডাইনামিক লোড ক্যারিং ক্যাপাসিটি উইল বি পি ইনটু এল টেন হোল টু দি পাওয়ার 1/পি। अगेन পি এর ভ্যালু ফর বল বিয়ারিং ইজ ডিফারেন্ট, ফর রোলার বিয়ারিং ইজ ডিফারেন্ট, রাইট? নাও দ্য রিলেশনশিপ বিটুইন লাইফ ইন মিলিয়ন রিভলিউশনস এন্ড লাইফ ইন ওয়ার্কিং আওয়ার ইজ গিভেন বাই এল টেন ইজ ইকুয়াল টু 60 এন এল টেন এইচ বাই 10 টু দি পাওয়ার 6। ওকে, 10 টু দি পাওয়ার 6 রিপ্রেজেন্টস মিলিয়ন, 60 into L10 into N represents what? Total million hour. এখানে কোনো সমস্যা আছে? N is equal to তোমার speed of rotation. RPM এ আছে, সেটাকে তুমি যদি 60 দিয়ে মাল্টিপ্লাই করো কি হবে? RPH হয়ে যাবে, মানে revolution per hour. হ্যাঁ, hour এ করে নিয়েছে। তো এবার এটাকে এইগুলোকে ইউজ করে উই ক্যান সলভ সাম প্রবলেমস, রাইট? লেটস গো देयर। তো হিয়ার ইজ ওয়ান প্রবলেম, প্রবলেমটা কি বলছে, প্রবলেমটা বলছে যে ইন আ পার্টিকুলার অ্যাপ্লিকেশন দ্য রেডিয়াল লোড অ্যাক্টিং অন দি বল বিয়ারিং ইজ 5 কিলোমিটার, মানে তোমার এফ আর হয়ে গেল 5 কিলোনিউটন, এখানে লেখা আছে এফ আর 5 কিলোনিউটন। দ্য এক্সপেক্টেড লাইফ ফর 90% অফ দি বিয়ারিং ইজ 8000, এক্সপেক্টেড লাইফ বলেছে, মানে তোমার এল টেন এইচ কত হলো, 8000 হয়ে গেল, রাইট?
90% of bearing এর জন্য expected life যদি 8000 হয় this is your life rating rated life of the bearing তাহলে calculate the dynamic load carrying capacity dynamic load carrying capacity is what c c এর ভ্যালু কত হবে ক্যালকুলেট করতে বলেছে কি করে করব আমি L10H এর ভ্যালু জানি 8000 hour when the shaft rotates at rpm 1450 n এর ভ্যালু বলে দিয়েছে 1450 তাহলে আমি L10 এর ভ্যালু পেয়ে যাব 60 n L10 by 10 to the power 6 সেখান থেকে তুমি L10 এর ভ্যালু যখনই পেয়ে গেলে अगेन উই ডু নো হোয়াট c is equal to p into L10 to the power whole to the power 1 by p yes 1 by p হ্যাঁ আচ্ছা তোমরা কি বল বেয়ারিং আগে তোমরা বেয়ারিং আগে পড়েছো না কোন সেমিস্টারে ছিল আচ্ছা ঠিক আছে তো ভ্যালু ইজ 1 বাই পি এবার এই পিটা কি পিটা আমার বল বেয়ারিং এর জন্য পি এর ভ্যালু কত 3 আর স্লাইড আর তোমার রোলার বেয়ারিং এর জন্য পি এর ভ্যালু 10 বাই 3 আমি জানি এখানে কি বলেছে এখানে কি বলেছে বল বেয়ারিং না রোলার বেয়ারিং অ্যাক্টিং অন দ্য এক্সপেক্টেড লাইফ অফ ওকে হ্যাঁ বল বেয়ারিং এখানে বলে দিয়েছে তো বল বেয়ারিং হলে 3 হবে তাহলে পি এর ভ্যালু যখন 3 বসিয়ে দিলাম ইট বিকেম হোয়াট 1/3 সো 1/3 সো अगेन ক্যালকুলেটিং ই দা load carrying capacity or the dynamic load carrying capacity has become 44310.4 okay okay so porer problem ta dekhe nebo similar problem there is no other issue ekhane bole diyeche at eta ekta taper bearing ache taper roller bearing ekhon mone rakhte hobe taper roller bearing er khetre amar p er value koto 10/3 yes tahole লোড ক্যারিং ক্যাপাসিটি আমরা বলে দিয়েছে 26 মানে সি এর ভ্যালু 26 দিস ইজ ইয়ার সি সি এর ভ্যালু বলে দিয়েছে 26 কিলোনিউটন তো ডিজায়ার্ড লাইফ ফর 90% অফ দি বিয়ারিং ইজ 8000 আওয়ার अगेन सेम বলেছে L10H ইজ इक्वल टू 8000 আওয়ার আরপিএম বলেছে 300 আরপিএম রাইট তাহলে अगेन আমি এখান থেকে বের করে নিচ্ছি L10 এর ভ্যালু হুইচ ইজ 144 মিলিয়ন রেভলিউশন ইকুইভ্যালেন্ট লোড কত হবে সি ইজ इक्वल टू পি L10 টু দি পাওয়ার 1/p রাইট এখন p = 10/3 হলে 1/3 = কত 3/10 হবে দ্যাট ইজ 0.3 সেটাকে अगेन আমি ভ্যালু করে ক্যালকুলেট করে আই ক্যান গেট দা ভ্যালু অফ f r which is p = this much ওয়েল ক্লিয়ার অলরাইট সো দ্যাটস ইট ফর টুডে কোন কোশ্চেন আছে আজকে সেশন নিয়ে সাম আপ করা যাক আজকে কি কি শিখলাম আজকে প্রথমে শিখলাম তোমার 1 মিলিয়ন লাইফ শিখলাম তোমার মানে লেটেড সেলফ অ্যালাইনিং বিয়ারিং প্রথমে আমরা শিখলাম সেলফ অ্যালাইনিং বিয়ারিং তারপরে আমরা শিখলাম যে তোমাদের যে লাইফ আছে রেটেড লাইফ ফর ইন্ডিভিজুয়াল বিয়ারিং রেটেড লাইফ ফর এ গ্রুপ অফ বিয়ারিং দেখলাম তারপরে আমরা শিখলাম যে what do you call it load bearing load carrying capacity of a bearing তারপরে bearing load তার Stryback equation and then at the end of the day what the million life and the relation between bearing life and the load right bearing load তারপরে দুটো numerical করলাম that is it for today কোনো question এটা নিয়ে আর No, oh, okay, so that is the end of today's session. I think you have understood it. Take care of yourself, right?